নমস্তে বিপদনাশিনী, সর্বদুঃখ বিনাশিনী। তুমি সর্বমঙ্গল কারণ। বিপদে পড়িয়া যেবা কাতরেতে করে সেবা, বিপদ না রহে কদাচন। তুমি সর্বমঙ্গলেশ্বরী, ভক্তজনে কৃপা করি নানা রূপে করহ মঙ্গল। কে জানে মা তব অন্ত, তুমি বেদ তুমি বেদান্ত। তুমি যে মা সকল মঙ্গল, তুমি গীতা সুধা করি চণ্ডী রূপ কভু ধরি। সর্বজীবে করহ রক্ষণ, করুণা করহ কালী সকরুণে তোরে বলি। বিপদেতে করমা রক্ষণ, সর্বমঙ্গলময়ী তুমি। কেমনে তরিব আমি নাম তব বিপদনাশিনী। করিতে হইবে দয়া, দিতে হবে পদছায়া। হে দেবী সংকটনাশিনী। বিপদতারিণী কথা শুনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে। হেনকালে হরগৌরী বসি সিংহাসনে, নানান কথা নিয়ে উভে রহে আলাপনে। দোহার চরণে শির নারদ নোয়ালো, স্মিত হাস্যে শিব শম্ভু নারদে কহিল, অসময় কেন হেরি কৈলাসেতে আজ? কহ বৎস বিবরিয়া কিবা তব কাজ। কর জোরে মহামণি বলেন শম্ভুরে, জিজ্ঞাসিতে কিছু কথা এনু তবপুরে। মর্তবাসী নারীগণ রহে বড় দুঃখে, কোন ব্রত পালনেতে তারা থাকে সুখে? করেছে রোদন তারা শুনো দিয়া মন, বিপদেতে কেবা তরে বিপদ তারণ। শিব কহে হে মহর্ষি ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মিলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, আমরণ এয়তি সে হইবে নিশ্চয়। নারদ শুনিল যবে এতেক প্রকার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্ত ইচ্ছা পূর্ণ হেতু আশুতোষ কহে, এ ব্রতের তেজরাশি সর্বপাপ দহে। পুরাকালে ছিল রাজা কৌটিল্য নামেতে, গুণবতী পত্নী তার অতি পতিব্রতে। লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে সর্বজন, চামারিণীর সঙ্গে হইল তার মিলন। গোমাংস দেখিতে সাধ রানীর হইল, চামারিণীর প্রতি তবে কহিতে লাগিল। একদিন সঙ্গোপনে রাজরানী কয়, দেখাবে গোমাংস মোরে কহি যে তোমায়। চামারিণী কয়, মাগো কি কথা কহিলে, শুনে যদি মহারাজ দিবে মোরে শুলে। রানী কয়, কিবা ভয় তাহার কারণ, না শুনিবে কভু রাজা এর বিবরণ। লুকায়ে আনিবে মাংস কেহ না দেখিবে, সঙ্গোপনে তুমি মোকে আনি দিয়া যাবে। চামারিণী শুনি গেল আপন ভবন, পরদিন মাংস লয়ে আসিল তখন। মহারানী মাংস লয়ে প্রাসাদে আপন, সভয়ে আচ্ছাদি রাখে করিয়া গোপন। দৈবক্রমে ভৃত্য মুখে রাজকর্ণে গেল, কুপিত হইয়া রাজা মহলেতে এলো। রক্তচক্ষে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, সত্য করে তুমি কও আমারে সকাশে। সত্য ছাড়ি মিথ্যা কথা যদি আমারে কহিবে, যম ঘরে পাঠাইব নিশ্চয়ই জানিবে। ধর্মকর্মে হও মোর তুমি চিরসাথী, তোমার কুকর্ম এই হলো পরিণতি। প্রাণ বিনিময়ে মিথ্যার লও না আশ্রয়, ধর্ম পানে চাহি বলো সত্য সমুদয়। রানী বলে পূজাদ্রব্য করি আয়োজন, রাখিয়াছি সযতনী গৃহেতে আপন। পাতি পাতি করি দেখো গৃহ অন্বেষিয়া, পূজার সময়টুকু দাও করে দয়া। এ বলি রানী তবে স্তব আরম্ভিল, বিপদ নাশিনী মাকে ডাকিতে লাগিল। বলে, দেবী মহামায়া করো তুমি দয়া, সংকটেতে তনয়া পরে দেখো নিরখিয়া। অজ্ঞানে করেছি দোষ না জানি কারণে, ক্ষেমঙ্করী ক্ষমা করো তুমি নিজ গুণে।
পড়েছি বিপদে মাগো, বিপদ নাশিনী, দয়া করো মোরে তুমি দিনের তারিণী। দুর্গে দুর্গতি নাশিনী, সর্ব দুঃখ হরা, মহাকালী মহারূপা তুমি যে গো তারা। সংকটে পড়েছি ওমা সংকট নাশিনী, বিপদেতে উদ্ধারহ তুমি কাত্যায়নী। অভয়া বরদা মাগো তুমি মহামায়া, দারুণ সংকটে মোরে দাও পদছায়া। যতদিন রহিবেক এ প্রাণ আমার, ততকাল এই ব্রত সাধিব তোমার। দানব দলনী দেবী হও মা সহায়, বলিতে বলিতে রানী সংজ্ঞা লোপ পায়। ভক্তি হেরি মহামায়া রানী পাশে আসে, মা ভই বলি কন মৃদু ভাসে। আমার সাধনা যেবা করে এক মনে, স্পর্শিতে না পারে কভু তাহাকে সমনে। ওগো রানী শুনো বাণী না ভাবিহ মনে, গোমাংস ফল পুষ্প হইবে ক্ষণে। রাজারে সেই ফল পুষ্প দিবে করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজারে হবে তুষ্ট মন। রানী যবে শুনিলেন মায়ের বাচনী, ফল পুষ্প দিল রানী রাজ হস্তে আনি। ফল পুষ্প আহারেতে রাজা তুষ্ট মন, রানী পাশে ক্ষমা চাহে করহ মার্জন। অন্যায় করেছি আমি শুনো গো রানী, বলিয়াছি কুবচন না জানিয়া আমি। এতেক শুনিয়া রানী হরষিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। শুক্লপক্ষ আষাঢ়ের নবমীর মাঝে এই ব্রত আচরিবে সবে নিজে নিজে। পূর্বদিনে হব্যিষান্ন করিবে গ্রহণ, শনি কিংবা মঙ্গলবার পূজার কারণ। ত্রয়োদশ ফলেতে পূজা সাঙ্গ হবে, স্নান করি মঙ্গল ঘট স্থাপন করিবে। ধূপ ধুনা আদি করি পূজা আয়োজন, পূজাতে বসিবে সবে হয়ে হৃষ্টমন। পূজা অন্তে সর্বজনে প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ ইথে নিশ্চয়ই জানিবে। ব্রত শেষে দক্ষিণান্ত অবশ্য করিবে, নতুবা জানিবে কর্ম বিফল হইবে। 13টি গাঁট দিয়ে রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না কর অন্যথা। শ্রদ্ধা মনে এই ব্রত পালন করিলে, স্বর্গের অনন্ত সুখ মর্তেতেই মিলে। যথাযোগ্য ব্রাহ্মণেরে সিধা দিবে দান, এই রূপে গৃহস্থের হইবে কল্যাণ। বিপদ তারিণী ব্রত যেই গৃহে হয়, সর্বজন প্রিয় চক্ষে দেখিবে তাহায়। দুঃখ দৈন্য দূরে যাবে তারিবে বিপদ, দিনে দিনে বাড়ে তার অতুল সম্পদ।